হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আনবক্সিং করব এবং এটা নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব। এটা হচ্ছে অ্যাপেল 3.5mm হেডফোন জ্যাক কনভার্টার, অর্থাৎ লাইটিং টু 3.5mm হেডফোন জ্যাক অ্যাডাপ্টার। তো এটা অ্যাপেল ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, কারণ দেখা গেছে অনেক অ্যাপেল ইউজারদের কাছেই লাইটিং হেডফোন অথবা ওয়্যারলেস হেডফোন থাকে না। যাদের হাতে দেখা যাচ্ছে পুরাতন 3.5mm হেডফোন জ্যাক আছে, তারা এই কনভার্টার ছাড়া তাদের সেই 3.5mm হেডফোন জ্যাকটা ইউজ করতে পারবে না। তো এই প্রোডাক্টটা অ্যাপেল ইউজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। তো এছাড়াও যারা 3.5mm হেডফোন জ্যাকের মাধ্যমে বিভিন্ন মাইক্রোফোন ইউজ করে ইউটিউব ভিডিওর জন্য বা ব্লগিংয়ের জন্য বিভিন্ন মাইক্রোফোন ইউজ করতে হয়, তো সেসব কথা বিবেচনা করেই অ্যাপেল এই প্রোডাক্টটা মূলত বাজারে রিলিজ করেছে। তো এটা হচ্ছে অ্যাপেল 3.5mm হেডফোন জ্যাক, অর্থাৎ লাইটিং টু 3.5mm হেডফোন জ্যাক। তো অ্যাপেল ইউজারদের জন্য এই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আইফোনে দেখা যাচ্ছে শুধু একটা লাইটিং পোর্ট আছে, কোনো 3.5mm হেডফোন জ্যাক নেই। তো এটা না থাকার কারণে এই প্রোডাক্টটা অ্যাপেল ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্টে পরিণত হয়েছে। তো এই প্রোডাক্টটা বাজারে দেখা যাচ্ছে অনেকগুলো কোয়ালিটি পাওয়া যায়, যার মধ্যে এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। তো আমরা হয়তো কনফিউশনে থাকি যে অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট আমরা কীভাবে চিনব। তো অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার কিছু ওয়ে আপনাদের সামনে আলোচনা করছি। তো প্রথমত আপনারা অরিজিনালটার যেই প্রোডাক্ট সেটার গায়ে এখানে আপনারা খোদাই করা বা কালো কালি দিয়ে হালকাভাবে লেখা দেখতে পারবেন, ডিজাইনেড বাই অ্যাপেল ক্যালিফোর্নিয়া। তো এই লেখাটা অরিজিনালের মধ্যে অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং অরিজিনালটার এখানে যেই যেই লাইটিং কানেক্টরটা আছে, লাইটিং কানেক্টরের এই অংশটা রাবারের মতো থাকবে, অর্থাৎ এই অংশটা নরম থাকবে, যেটা ডুপ্লিকেটার এই অংশটা নখ দিয়ে চাপ দিলে শক্ত অনুভব হবে, কিন্তু এটা অরিজিনাল। তো এটার এখানে রাবারের মতো একটা দেওয়া থাকে, যাতে এখানে প্রেস করলে সফট অনুভব হয়। তো এই কনভার্টারটা 100% অরিজিনাল। তো আপনারা কেনার সময় এগুলো চেক করে নেবেন এবং অবশ্যই প্রোডাক্টের গায়ে থাকা সিরিয়াল নাম্বার দিয়েও আপনারা চেক করতে পারেন। তো আপনারা এই লাইটিং টু 3.5mm হেডফোন জ্যাকটা ব্যবহার করে যারা গেমিং করেন, গেমিংয়ের জন্য এটা ব্যবহার করতে পারেন, মাইক্রোফোন ইউজ করার জন্য ব্যবহার করতে পারেন এবং গান শোনার জন্য ব্যবহার করতে পারেন। তো অরিজিনাল যেই মাইক্রোফোন অ্যাডাপ্টারটা হয়, সেই অ্যাডাপ্টার দিয়ে আপনি সকল কাজই করতে পারবেন। কিন্তু আপনি যদি এটা অ্যাপেলের অরিজিনাল না কিনলে থার্ড পার্টির বা ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে আপনারটাতে দেখা যাচ্ছে আপনার সাউন্ড সাপোর্ট হলেও আপনারটাতে হচ্ছে না, মাইক্রোফোন সাপোর্ট করতেছে না বা বিভিন্ন সমস্যা হচ্ছে। বা অরিজিনাল এটা আপনারা 1200 টাকার মধ্যে বাংলাদেশে বসে পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি যদি 300-400 টাকা দিয়ে কপি একটা প্রোডাক্ট ক্রয় করেন, সেক্ষেত্রে কপি প্রোডাক্টটা আপনার কোনো কাজে আসতেছে না, বা অল্প কয়েকদিন ব্যবহারের ফলে আপনার কপি প্রোডাক্টটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে নতুন একটি প্রোডাক্ট আবারও ক্রয় করতে হচ্ছে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা কখনোই এই মাইক্রোফোন জ্যাকটা কপি ক্রয় করবেন না। কপি না ক্রয় করে আপনারা কিছু টাকা বেশি খরচ করলে হলেও এই অরিজিনালটা নিন, যাতে ভবিষ্যতে আপনার সমস্যা না হয়। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।